2 বিঘা জমি, শুধু বিঘে দুই ছিল মোর ভুল, আর সবই গেছে ঋণে। বাবু কহিলেন, বুঝেছো উপেন, এ জমি লইব কিনে। কহিলাম, আমি তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে 2 বিঘে প্রস্থর দিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম, তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সপ্ত পুরুষ চিথায় মানুষ, সে মাটি সোনার বাড়া, দৈনের দায়ে বেঁচে বসে মায়ে, এমনই লক্ষ্মী ছাড়া। হাকি করিলাল রাজা ক্ষণকাল, রহিল মৌন ভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস তেরে ভিটে মাটি ছেড়ে বাহির হইল পথে, করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যে দিনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের থন ছুরি। মনে ভাবিলাম, মোরে ভগবান রাখিবে না মোহ করতে, তাই লিখি দিল বিশ্ব নিখিল 2 বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে, হই যা সাধু শিষ্য, কত হেরিলা মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজনে নগরে, যখন যেখানে ভূমি, তখন ইসিদিন ভুলিতে পারিনি সেই 2 বিঘে জমি। হাটে মাটে বাটে এই মতো কাটে বছর 15-16, একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সুমীর, জীবন ঝুলালে তুমি। অপারিত মাঠ গগন ললাট, চুমে তব পদধূলি, ছায়া শুনে বীর শান্তির নীর, ছোট ছোট গ্রামগুলি। পল্লবে ঘন আম্র কানন, রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি ঘন জল, নিশীর শীতল স্নেহ। বুকে ভরা মধু বঙ্গীর বধু, জল লয়ে যায় ঘরে, মহাবতীতে প্রাণ করে আঞ্চন, চোখে আসে জল ভরে। 2 দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে, কামারের বাড়ি দক্ষিণে ছাড়ি, রথতলা করি বামে। রাখিহাট খোলা নন্দীর গোলা, মন্দির করি পাছে, তৃষাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে। ঠিক ঠিক করে শতাধিক তোরে নীরাজ কুলুটা ভূমি, যখনই যাহার তখনই তাহার, একই ছুনুনি তুমি। সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা, আঁচল রীতে কারি ভুলাইতে ধরেছ বিলাস মেষ, পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা, পুষ্পে খচিত কেশ। আমি তোর লাগি ফিরেছি বিভাগী, গৃহ হারা সুখীহীন, তুই হেতা বসি ওই রাক্ষসী, হাসিয়া খাটাস দিন। তুমি রাধুরে গর্ভনা ধরে এতই হয়েছ ভিন্ন, কোনোখানে নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন। কল্যাণী মুনি ছিলে তুমি ওই ক্ষুধাহারা সুধারাছি, যত হাস আজ যত কর সাজ, ছিলে দেবী খোলে দাসী। বিদি বহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ, একই তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উঠিল স্মরণে ভালো কালের কথা।
সেই মনে পড়ে জ্যৈষ্ঠে ঝরে রাত্রে নাক ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম গুরুবার সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলে গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লভিল ভূতল আমার কোলের কাছে ভাবলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে ধানের বহু সম্মানে বারে ঠেকাল মাথা হেলো গালে হায় ঝুমদু প্রায় কোথা থেকে এলো মালি ঝুটি পাতা উড়ে সপ্তম শুনে বাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল ধার করি অধিকার এত ধারি কলরব চিনিল না মুড়ে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবুছি ভাতে পাটে সব সাথে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ প্রথে তিনি কন মরিয়া করিব খুন বাবু যত বলে পারিষদ দলে বলিদার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ঠিক মাঙি মহাশয় বাবু কবে হেসে বেটা সাধু বেশে পাক্কা চোর দিশায় আমি শুনে হাসি পাখি চলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আমার চোর বটে